হ্যালো বন্ধুরা শুভ বিকেল দেখো কি সুন্দর করে দাঁড়িয়ে আছে আমার কুতুরগুলো খাবারের জন্য যাই হোক এখন দেখো কি অবস্থা হয়েছে একদম এত পিচ্ছিল জায়গা মানে ছাড় পরিষ্কার আছে পাতা পড়েটা পাতা পড়ে একদম মল হয়ে গেছে আর এত বৃষ্টি পড়ছে বৃষ্টি এখন এখনো মেঘলা আকাশ বৃষ্টি বৃষ্টি কমছেই না ওদি বৃষ্টি পড়লেও দেখো দেখো ও মাইঘ আমার গাছ পড়ে গেলো আমার গাছটা পড়ে গেল রে গাছটা পড়ে গেল বৃষ্টি বাতাসও করতেছে আর গাছটাকে একটা জায়গা রাখতে হবে মেবি দেখি এদিকে টেনে নিয়ে আসি ছাদটাও ঠিক করতে হবে আর দেখো এত পিচ্ছিল হয়েছে যে হাঁটা যাচ্ছে না একদম খালি পায়ে হাঁটছি আমি তো কি সুন্দর লাগছে দোলন চাওয়া ফুলগুলো দেখো দারুণ না অনেক সুন্দর লাগছে এগুলো সুন্দর সময় মানে বিকেল হতে হতে ফুটে যায় দেখো কি দারুণ দোলন চাপাগুলো আর গাছে অসম্ভব কলি আছে আর অনেক কলি দেখো পড়েও গিয়েছে দেখো অনেক কলি এখানে বই দেখো কি সুন্দর কলি সব অনেক কলি কলি পড়ে গিয়েছে আর বাতাসে একদম গাছ দেখো আমার ডাল অনেকগুলো ডাল ভেঙে গিয়েছে এই যেমন এগুলো জন্য দেখো ডাল ভেঙে গিয়েছে আর বর্ষার মধ্যে বেশি বৃষ্টি হলে ডাল ভেঙে যায় গুজে দিচ্ছি দেখো উঠে যাবে এদিকে দেখো কি সুন্দর কলি পড়ে গেছে একদম আর এগুলো দেখো খাবার জন্য পিছিয়ে পিছিয়ে ঘুরছে আর এত বৃষ্টি পড়ছে এত বৃষ্টি বলে এবারে একদম ডাল টাল কেমন যেন হয়ে গেছে এখন ওদেরকে ভাতগুলো দিয়ে দিই দেখো ওরা খাবারের জন্য অপেক্ষা করছে এগুলো তো ওদেরকে খাবার দিতেই হবে তো দেখো ওদেরকে ভাত দিয়ে দিলাম নিজেও কিছু ভাত পড়েছে এত কামড় দেই মুরগিগুলো এখন কবুতরকে খাবার দিব মানে বৃষ্টি পড়লে একদম অন্যরকম হয়ে যায় ছাদ বাগানটাও খুব বাজে বৃষ্টি হয়ে যায় আর ওদেরকে এখন ধান দিব আজকে ধান আনি নেই আসে দেব যে গম দেখো ওরা এই থালের মধ্যে আমি গম দিব দেখো গম মুরগিরা গম খেতে কম খেতে চাই ওই জন্য ওদেরকে গম দিব না ওদেরকে দিব বেশি দিব না গম কারণ গম ওদের থেকে হজম শক্তিটা কম হয় দেখোরা কি সুন্দর করে খাচ্ছে মানে এত সুন্দর লাগে খাচ্ছে যেগুলো অনেক দারুণ লাগে তাই না তো আছি পর্যন্ত বাই বাই